अल्लाह हिफाजत फरमाए, कितने निचले तबके में जाके पड़ेंगे। बहुत डरते रहने की जरूरत है। हालात इस तरह के बन जाते हैं, उसमें आदमी बहुत फूक फूक के कदम रखे। हर आदमी ये तय करे, मुसलमान की सबसे पहली अलामत ये बताई गई, अल मुस्लिमु मन सलिम अल मुस्लिमूना मिन लिसानिही व यदिही। मुसलमान तो वो है कि जिसके हाथ और जुबान से मुसलमान महफूज रहे। मुसलमान तो वो है जिसके हाथ और जुबान से मुसलमान महफूज रहे। हमारे हाथ से या हमारे जुबान से किसी की दिल आजारी ना हो, किसी को तकलीफ ना हो, ये मुसलमान की शान है। और उससे आगे बढ़कर ईमान है, इस्लाम के बाद ईमान का दर्जा है। मन अमिनहुन नास अला दिमाइहिम व अमवाली, के लोगों को उसकी तरफ से बिल्कुल इत्मीनान हो जाए, ये ईमान की शान है। उलमा ने लिखा है ईमान का दर्जा चूंकि इस्लाम से भी बड़ा है, तो इस्लाम में तो ईमान मुसलमानों की जान माल की हिफाजत होती है, और ईमान आने के बाद तो इत्मीनान हो जाता है। हो सकता है मैं किसी को तकलीफ न पहुंचाऊं, लेकिन खतरा है कि पहुंचा सकता हूं, तो हिफाजत तो तब भी हो गई। लेकिन इत्मीनान जब होता है कि आदमी को मेरी तरफ से पूरा इत्मीनान है कि ये मोमिन है, ये किसी को सताता नहीं, ये किसी को किसी के बारे में ऐसा जुमला नहीं कहता, ये किसी के बारे में ऐसे नकद नहीं करता, ये ईमान की शान है। इसलिए मेरे अजीज दोस्तों, हम सब ये तय करें कि इंशाल्लाह अपने ईमान को और अपने इस्लाम को इस सतह पर पहुंचाएंगे कि हमारे मुसलमान सारे मुसलमानों की इज्जत और आबरू, जान और माल हमारी तरफ से महफूज हो जाए, बल्कि आगे बढ़ के वो उस पर पूरे मुतमईन हो जाए। जी मोहतरम जैसे बुजुर्ग, दिन क्जे सबसे गुरुत्वपूर्ण विषय हे इज्तिमाइयत, एकत्रता, सवार आत्मा एक नैक जान जाए, सबा जान मूल संगे हमें आत्मा के हमें दिल के जुड़ा रखते परि, को अवस्था जान दिलर भरे फाटल तैरी ना हो, ये उम्मतर जो बहुत बड़ क्षतर कारण। हादिसर भरे उम्मतर भरे फाटल धरान बेपारे बहुत बड़ धुमकी आससे, सतर्कवाणी आससे, जे कथार द्वारा, जे मेहनतर द्वारा, जे व्यक्ति द्वारा उम्मतर भरे जोड़मिल मोहब्बत पैदा है, तार बहुत बड़ पुरस्कार कथा आससे। बोलें जे हादिसे भरे आससे जे कखनो कोनो मानुष एमन कथा बोले से कथाटाके से बड़ मने करे ना, किन्तु ए कथार द्वारा उम्मतर भरे जोड़मिल मोहब्बत पैदा होते थाके, तो अल्लाह रब्बुल आलमीन ए व्यक्ति के जान्नातेर बहुत बड़ मकाम दान करें। जे मकाम से अन्य कोनो आमलेर द्वारा हयतो पावार उपयुक्त होतो ना, किन्तु एकटा कथार कारणे उम्मतर भरे जोड़मिल मोहब्बत तैरी होइछे, एइजन्य आल्लाह ताके जान्नातेर एत उच्च मकाम दान करें जे मकामे से कोनो अवस्थाय पोछाते पारतो ना। आबारो एर विपरीत आछे जे कखनो कखनो मानुष एमन कथा बोले जे कथाके से एत बेशी क्षतिकारक मने करतेछे ना, साधारणई मने करतेछे, किन्तु एई कथार द्वारा उम्मतेर भितरे जोड़मिल मोहब्बत नष्ट होच्छे। उम्मतेर इत्तेफाक इत्तेहादेर भितरे कमती आसतेछे, उम्मतेर एक एवं नेक हवार भितरे कमती आसतेछे। तो से এই কথা বলার দ্বারাই তাকে আল্লাহ জাহান্নামের এত নিম্ন স্তরে পৌঁছায় দেয় যে সে অন্য কোনো আমলের কারণে, অন্য কোনো কর্মের কারণে এই স্তরে সে পৌঁছায় নাই, তার একটা কথার কারণে এই স্থানে আল্লাহ তাকে পৌঁছায় দিয়েছে। এভাবে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানের সংজ্ঞা দিয়েছেন যে মুসলমান তো তারাই যারাই যার হাত এবং মুখ থেকে মুসলমান নিরাপদে থাকে। মুসলমান তো তারা আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এভাবে এক হচ্ছে ইসলামের ইস্তার, যে মুসলমান ওই ব্যক্তি যার হাত দ্বারাই মুসলমান নিরাপদ থাকে, তার মুখ দ্বারাই মুসলমান নিরাপদ থাকে, কোনো অবস্থাতে মুসলমানকে সে হাত দিয়েও কষ্ট দেয় না, মুখ দিয়েও কষ্ট দেয় না।
এভাবে মহতারাম বুঝছো, ইসলামের স্তর থেকে ইমানের স্তর তো আরো উঁচু, আরো উঁচু। যে মোমেন তো ওই ব্যক্তি যার চেষ্টা প্রচেষ্টার দ্বারাই মুসলমান ইতমিনানে পৌঁছাতে পারে, ইতমিনান হয়ে যাবে, শুধু ক্ষতি থেকে বাঁচবে না, তার দিলের ভিতরে কি হবে, ইতমিনান চলে আসবে। যে তার চেষ্টা প্রচেষ্টার দ্বারাই এরকম মুসলমান ইতমিনান হয়ে যাবে। এক হাদিসের ভিতরে আসছে যে তার মাল জান মাল সব কিছু নিরাপদে পৌঁছায় যাবে। এই জন্য মহতারাম ভাই সুদূর্গ, আমাদের এই কাজের ভিতরে বহুত বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেন আমাদের দ্বারা কারো কোনো ক্ষতি না হয়, উম্মাতের ভিতরে যেন তোড় তৈরি না হয়, উম্মাতের ভিতরে যেন জোর পয়দা হয়, এইটাই চাওয়া হচ্ছে এই মেহনতের। এইটাই হচ্ছে সব থেকে বড় জিনিস, যেন উম্মাত ইতমিনান হয়ে যায়, কোনো অবস্থাতে এমন কোনো কথা এমন কোনো কাজ যেন আমার দ্বারাই না হয় যার দ্বারাই উম্মাতের ভিতরে ফাটল তৈরি হয়, উম্মাতের ভিতরে অনাস্থা চলে আসে, উম্মাত পরেশান হয়ে যায়, উম্মাত ইতমিনান হোক, এইটাই চাওয়া হচ্ছে এই মেহনতের দ্বারাই। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তমাম কায়নাত মে তমাম মখলুক মে সবসে জ্যাদা কামিল, সবসে জ্যাদা মুকম্মল। হযরত আসসার ইবনে সাবিত কা শেয়র হে, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইব কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা, خلقت مبرئا من كل عيب كأنك قد خلقت كما تشاء। اے نبی جی, اس طرح سے آپ ہر عیب سے پاک کر کے پیدا کیے گئے ہیں جیسا کہ جیسا آپ نے چاہا ویسا آپ کو پیدا کیا۔ جمال میں اعلی, کمال میں سب سے اعلی, ہر صفت میں سب سے اعلی, لیکن اس کے باوجود اللہ تعالیٰ فرماتے ہیں نبی جی تمام صفات تمام کمالات تمام آپ کا حسن و جمال ایک طرف, لیکن فبما رحمت من اللہ لنت له ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الامر۔ اے نبی جی, آپ کی تمام صفات اپنی جگہ, لیکن ایک خاص صفت جو اللہ نے آپ کے اندر پیدا کی ہے, نرمی کی صفت۔ اس کی صفت لینت کی صفت, نرمی کی صفت۔ اگر یہ صفت آپ کے اندر نہ ہوتی, یہ تو اللہ کا کرم ہوا, فبما رحمہ, اللہ کا رحم, اللہ کا کرم آپ پر خصوصی کہ اللہ نے آپ کو نرمی والا بنا دیا۔ کون سا بنا دیا؟ اگر آپ سخت زبان ہوتے یا سخت دل ہوتے, تمام حسن و جمال آپ کا ایک طرف, تمام کمالات آپ کے منظور, لیکن اگر ایک صفت لین آپ کے اندر نہ ہوتی تو سب آپ کے پاس سے بھاگ جاتا, انتشار ہو جاتا, افتراق ہو جاتا, تتر بتر ہو جاتا, سارے دنیا کا نظام درہم برہم ہو جاتا۔ لیکن اللہ نے آپ کے اندر صفت لین پیدا کی جس سے سب لوگ آپ سے جڑ گئے, اس لیے آپ درگزر سے کام لیتے۔ اس لیے میرے عزیز دوستو, ہم بھی یہ طے کریں کہ انشاءاللہ ہم نرمی والے اور درگزر والے بنیں۔ بولیں جو محترم حضرت بزرگ اللہ رب العالمین رسول کریم صلی اللہ علیہ وسلم کے জন্মগত ভাবে সমস্ত ভালো গুণগুলো দিয়ে জন্ম দিয়েছেন, যে সমস্ত গুণ মানুষের ভিতরে শোভা পায়, মানুষের ভিতরে হওয়া উচিত, জন্মসূত্রেই আল্লাহ রসুলকে ওই সমস্ত গুণাবলী দিয়েই তৈরি করেছেন। হাসান বিন সাবেদ রাদিয়াল্লাহু আনহু, উনি একজন কবি ছিলেন, কাব্যতার মাধ্যমে উনি রসুলের প্রশংসা করতেন এবং রসুলের উপরে যে সমস্ত অপবাদ দেওয়া হতো সেগুলো উনি খণ্ডন করতেন। তিনি এক কবিতার ভিতরে এইভাবে বলেন যে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আল্লাহ ওই সমস্ত পূর্ণ গুণ দিয়ে তৈরি করেছেন যে সমস্ত পূর্ণ গুণ দিয়ে আল্লাহ তৈরি করতে চেয়েছিলেন, এমনকি
আপনি যেন ওইভাবেই সৃষ্টি হয়েছেন যেমন আপনি চেয়েছিলেন। মানে মানুষ যে সময় চায় কোনো ভালো জিনিস, সে তো পূর্ণতাই চায়, কিন্তু মানুষ যা চায় সেটা কি হয় না, মানুষ পায় না। কিন্তু রসুল যা চাইছেন যেন আল্লাহ রসুলকে ওই রকম গুণ দিয়েই দিচ্ছেন। উনি কাব্যতার মাধ্যমে এভাবে ব্যক্ত করেছেন যে সমস্ত ভালাই একত্রিত করে আল্লাহ আপনার ভিতরে দিয়েছেন। রসুলের চেহারার সৌন্দর্য, রসুলের এরকম ভাবে বিভিন্ন গুণে এত বেশি গুণান্বিত ছিলেন যে যে কোনো গুণকে পূর্ণ মাত্রায় দেখতে হলে রসুলের দিকে তাকালেই রসুলের জিন্দেগির ভিতরে পাওয়া যেত। কিন্তু এই সমস্ত গুণের ভিতরে উল্লেখযোগ্য গুণ হিসেবে আল্লাহ রসুলকে স্মরণ করা দিচ্ছেন, ফাবিমা রাহমাতি মিনাল্লাহি লিনতালাহুম, যে আল্লাহ দয়া অনুগ্রহ দ্বারাই, আল্লাহ যে সমস্ত দয়া অনুগ্রহ করে যে সমস্ত গুণাবলী দিয়েছেন তার ভিতরে আপনাকে উল্লেখযোগ্য একটা গুণ দিয়েছেন, নরমি। উল্লেখযোগ্য একটা গুণ দিয়েছেন, নরমি। ইয়া রাসূলুল্লাহ, মানুষ সৃষ্টি করার ভিতরে যে সমস্ত পূর্ণতা দিয়ে আমি আপনাকে সৃষ্টি করেছি, আপনার শারীরিক গঠনের ভিতরে যে সৌন্দর্য দিয়েছি, আপনার শরীরের ভিতরে যে উজ্জ্বলতা দিয়েছি, আপনার ভাষার ভিতরে যে মাধুর্যতা দিয়েছি, সবকিছু তো আছে, কিন্তু আপনাকে আমি অতিরিক্ত যা দিয়েছি তা হচ্ছে নরমি, তা দিয়েছি নরমি। আর আপনার সমস্ত গুণ আপনার কাছে আছে, আর যদি নাকি নরমি আপনার ভিতরে না থাকতো, কথার ভিতরে যদি নরমি থাকতো, আপনার সমস্ত গুণ থাকার পরেও আপনি আপনার সাথীদেরকে আপনার পাশে পাইতেন না। তো সাথীদেরকে পাশে পাওয়ার জন্য সব থেকে বড় যে গুণের দরকার সেই গুণ হচ্ছে নরমি। এই নরমি, লীন, সৎপাত, নরমি, এই নরমতা যদি নাকি আমাদের ভিতরে না থাকে, তাহলে আমরা উম্মতকে নিয়ে চলতে পারবো না। এই জন্য এই দাওয়াতের কাজের ভিতরে জোলমিল মহাব্বত পয়দা করার জন্য, উম্মতকে এক করার জন্য সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে লীন, নরমি থাকবে আমাদের ভিতরে। আল্লাহ আমাদেরকে এই গুণ দান করেন। দুসরি আহম চিজ ইয়ে হ্যায় উলামায়ে কিরাম, হামারে সর কে তাজ, হামারি আঁখে হ্যায় কুরআন ওর হাদিস ইয়ে বতায়েঙ্গে উসকে মুতাবিক হাম চলেঙ্গে। ইসলিয়ে মেরে আজিজ দোস্তো, মাওলানা ইলিয়াস সাহেব নুররাল্লাহু মারকাজাহু তো ইয়াহাঁ তক ফরমাতে থে কি আগর কিসি আলিম কে বারে মে আপ ইয়ে দেখেন কি ও নউযু বিল্লাহ কিসকো ফুজুর মে মুবতালা হ্যায় তো ভি উসকা ইকরাম করো, ক্যোঁকি উসকে সিনে মে কুরআন ক্যা হ্যায়, হাম উসকি ইত্তিবা নহীঁ করেঙ্গে লেকিন ইকরাম করেঙ্গে আগর ও ফিসকো ফুজুর। আর ইউ ফরমাতে থে কে জেসে আল্লাহ কি কিতাব আগর নউযু বিল্লাহ কোই গলত সলত ছাপ দে কুরআন কো তো হাম উসকো পড়েঙ্গে তো নহীঁ লেকিন উসকো সর পে রখেঙ্গে, উসকো কূড়েদান মে নহীঁ ডালেঙ্গে, ক্যোঁকি আল্লাহ কি কিতাব হ্যায়। জিস তরহ সে ঈমান কি নিসবত সে ইকরাম করেগা তো আল্লাহ তাআলা ঈমান কি হাকীকত দেঙ্গে, উসি তরহ সে আগর হাম কিসি আলিম কি কুরআন কি নিসবত সে ইকরাম করেঙ্গে তো আল্লাহ তাআলা হামে কুরআন কি হাকীকত সে নওয়াজে। বলেন যে এইভাবে দ্বিতীয় জিনিস হচ্ছে যে হযরতে উলামা ইকরাম তেনারা হচ্ছেন আমাদের মাথার মুকুট, মাথার তাজ, সম্মানী টুপি। এই জন্য সর্ব অবস্থায় হযরতে উলামা ইকরামদেরকে এলেমের কারণে উনাদেরকে আমরা সম্মান করে যাব। কোনো অবস্থাতে আমাদের দিলের ভিতরে উনাদের প্রতি যেন কোনো অসম্মানই না আসে। হযরত মাওলানা ইয়াসির রহমতুল্লাহি আলাই উনি এই বিষয়টাকে বোঝানোর জন্য এই কথা বলতেন যে দেখো, উলামা ইকরামগণ আমাদের জন্য সম্মানী, ওনাদেরকে সর্বাবস্থায় আমরা সম্মান করে যাব। বলেন যে কোনো উলামা আলেমের ভিতরে যদি নাকি আল্লাহ না করুক এমন কোনো জিনিস আমাদের দৃষ্টিতে আসে যে আল্লাহর হুকুমের পরিপন্থী কোনো কথা বা কাজ ওনার ভিতরে আসে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, এই জন্য উনি আল্লাহর কাছে জবাব দিবেন। কিন্তু আমাদের জন্য যে হুকুম
ওনাকে সম্মান করার, আমরা ওনাকে সম্মান করেই যাব। তবে ইক্তেদা করব, মানবো ওনাকে যিনি মানার মতন, মানবো ওনাকে যিনি মানার মতন, কিন্তু সম্মান করব সবাইকে, সবাইকে। বলেন যে যেমন কোরআন শরীফ লিখতে যে সাফাতে যে ফিরিন্টের ভিতরে কিছু ভুল ত্রুটি হয়ে গেছে, অনেক সময় হয় না এরকম যে লেখক কোরআন শরীফ যে নকল করছে টাইপিস্ট, সে টাইপ করার ভিতরে ভুল করে ফেলছে, সাফার ভিতরে কিছু ভুল হয়ে গেছে। এখন এই কোরআন শরীফ পড়ার জন্য কি না উপযুক্ত না, কিন্তু যেহেতু কোরআন শরীফই এই জন্য সম্মান পাওয়ার উপযুক্ত, এই জন্য এই কোরআন শরীফের সাফার ভিতরে লেখার ভিতরে ভুল হয়ে গেছে, এই জন্য ডাস্টবিনে ফেলবো না, আমরা অমর্যাদা করবো না, অসম্মান করবো না। ওই অবস্থাতেই এই ভুল ত্রুটি থাকা সত্ত্বেও আমরা সম্মানজনক অবস্থার ভিতরে সম্মানজনক জায়গায় রাখব। এই জন্য আলেমুল আমাদেরকে সর্বাবস্থায় আমরা সম্মান করব। হ্যাঁ, মানব আমরা ওনাদেরকে যিনাদেরকে আমাদের মানতে হবে। বুখারা সমরখন কি তাজীদ তারিখ হে, বুখারী শরীফ পড়ে বগৈর কোই আদমি মৌলভি নেই কেনা। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা ইবনে বরদিজবা আল বুখারী, ইমাম বুখারী যা কে রহনে ওয়ালে হ্যায় বুখারা আর সমরখন কে বড়ে বড়ে উলামা, इसकी अजीब तारीख है। कहां तो बुखारी मुस्लिम तिर्मिजी दाया और कुरान और हदीस की जो तशरीहात इल्मी एक तरह से मरकज बना हुआ था, वहां बादल वालों ने एक अजीब साजिश चली, अवाम के पास उनके खैरखा बनकर आए और कहने लगे उलमा ने तुम्हें क्या दिया है, कुछ भी नहीं, इनके क्या मकाम, इनका क्या मर्तबा, ये सब अपने को बड़ा बनते हैं, इस तरह की बातें आवाम में चलाई। और उन्हीं बातिल वालों ने फिर उलमा में ये बात चलाई कि आवाम तुम्हारा अदब नहीं करते, इकराम नहीं करते, एहतराम नहीं करते, इधर भी उन्होंने चलाई, इधर भी उन्होंने चलाई और आपस में दूरियां बढ़ाई, बढ़ाते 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 इतनी नफरतें हो गई कि वाकयात में आता है कि एक दिन में 30,000 उलमा को शहीद किया गया। कितने को? यहां तक के जब उलमा से खाली हो गया और दीन और इस्लाम का फिर हालात ये हुए कि वहां कोई अजान नहीं दे सकता था, पूरे सोवियत यूनियन में, पूरे यूरोप में, आप में से पुराने लोग होंगे जिन्होंने वो जमाना देखा होगा, सन 1986 में पहली जमात गई है वहां उसके आजाद होने के बाद, उससे पहले का हाल ये था कि कोई कुरान नहीं रख सकता था, कोई अजान नहीं दे सकता था, कोई दीन का कोई अलामत अपने पास नहीं रख सकता था। वही बुखारा, वही समरकंद जहां के इमाम बुखारी और अबू जैद समरकंदी और इमाम तिर्मिजी और इमाम मुस्लिम वगैरह इस तरह के बड़े बड़े अइम्मा, और उस जगह में कोई अजान नहीं दे सकता। इसलिए मेरे अजीज दोस्तों, दुश्मन की चालों से चौकन्ना रहना है और हम सबको प्यार मोहब्बत का माहौल, इकराम का माहौल, शफ़क़त का माहौल, हमें उलमा का इकराम करना है, उलमा को आवाम पर शफ़क़त करनी है, इस तरह से उम्मत को आगे बढ़ना है। हम सब नियत करें कि इंशाअल्लाह अपने इस मुल्क में खास तौर पर और पूरे आलम में आम तौर पर इसका माहौल बनाए। বলেন যে মহতারাম ভাই সুবর্গ, উম্মাত উম্মাত হিসেবে থাকার জন্য, রাখার জন্য যেটা সব থেকে বেশি দরকার, পরস্পর সুসম্পর্ক, একে অপরের উপর আস্থা ভরসা, একে অপরকে সম্মান করা। তা যদি নাকি না হয়
তাহলে উম্মাত বহুত বড় ক্ষতির ভিতরে পড়ে যাবে। বরং যে বুখারা, সমরকান্দ, তাস্তান, যে সমস্ত জায়গাতে কোরআনের পরে যে সমস্ত কিতাবগুলো বুখারি, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, এরকম বড় বড় পুস্তকগুলো যে ভূখণ্ডে সংকলন করা হয়েছিল, যে জায়গায় একসময় বহুত বড় বড় মাদারেস, দিনী প্রতিষ্ঠান, উলামা ইকরামদের এরকমভাবে বিচারণ হতো, কিন্তু সে জায়গায় শয়তান এমনভাবে চক্রান্ত করল, বিধর্মীদের এমনভাবে চক্রান্ত হলো, উলামাদের সঙ্গে আওয়ামদেরকে দূরত্ব তৈরি করার জন্য শয়তান এভাবে তাদেরকে তৈরি করলো যে তারা আওয়ামদের কাছে এসে কথা বলতো যে আরে এই যে আলেম উলামারা আছে এরা তোমাদেরকে কি দেয়, কি উপকার করে, এরা তো তোমাদের জন্য বোঝা, অহেতুক তারা তোমাদের কিছু দেয় না, কিন্তু তোমাদের থেকে সব কিছু নেয়। তো এইভাবে শয়তান এসে আওয়ামদের ভিতরে উলামাদের প্রতি একটা অভক্তি, অশ্রদ্ধা, অসম্মান, অসহযোগিতার মন মানসিকতা তৈরি করার চেষ্টা করলো। আর ওই সমস্ত শয়তানরা আবার আলেমদের কাছে যে এই কথা বলা শুরু করলো, আরে এই সমস্ত আমরা জাহেলরা, মূর্খরা, এরা তোমাদেরকে সম্মান করে না, তোমাদের কোনো কদর করে না, তোমাদের কোনো দাম দেয় না, তোমাদের কোনো ভক্তি শ্রদ্ধা করে না, এরা তো এরকম ভাবে কি এরকম পশু হয়ে গেছে, এরা তো সমস্ত খারাপ হয়ে গেছে, মোরতাদ হয়ে গেছে, এরকম খারাপ কথা আলেমদেরকে বলায় বলায় কি করলো, এরকম ভাবে আলেমদেরকে আওয়ামদের পিছনে লাগাই দিল, আবার আওয়ামদেরকে আলেমদের পিছনে লাগাই দিল। কাজ করতেছে কিন্তু শয়তান। আর এইভাবে চলতে চলতে যে জায়গায় ইমাম বুখারীর মতন মানুষ, যে জায়গায় এত বড় বড় মাদ্রাসা, এত বড় বড় উলামা ইকরামদের মজমা, কিন্তু সে জায়গায় এমন একটা অবস্থা হলো যে কোনো এক সময় এই সমস্ত আমদের হাতে এরকম ভাবে যা শোনা যায় যে 30,000 মতন আলেমকে একসময় হত্যা করা হয়েছে। যে সমস্ত আমরা তারা এই সমস্ত আলেমদের খুব কাছে ছিল, সম্মান করত, নিজের জীবন থেকে বেশি আপন মনে করত, নিজের জীবনের সব থেকে সম্পদ এই আলেমদের পিছনে ব্যয় করত, সব থেকে বেশি শ্রদ্ধা করত, সম্মান করত, তাদের হাতে এই আলেমদের শাহাদাত হয়েছে। আর এইভাবে শয়তান কামিয়াব হয়েছে। আর যেতে যেতে একসময় ইসলাম সমূলেই শেষ করে দিছে। আলেমদেরকে শেষ করার পরে তাদের জন্য সুযোগ হয়ে গেছে কমিউনিজম চালু করার। আর কমিউনিজম চালু করে তারা দিনকে এমনভাবে শেষ করেছে যে কোনো ইসলামিক কৃষ্টি কালচার, রীতিনীতি, ইসলামের কোনো দৃশ্যমান কোনো কিছু, কোরআন, হাদিস, এমনকি আজান পর্যন্ত দেওয়া নিষেধ হয়ে গেছে। এই 80 দশকের শেষের দিকে সর্বপ্রথম জামাত সে জায়গায় যায়। আর সে জায়গায় যেয়ে তারা এরকমভাবে দিনের কাজ শুরু করে। বলেন যে মহতরাম ভাই দোস্ত বুজুর্গ, শয়তান সবসময় চায় যে মুসলমানদের এক পক্ষকে আর এক পক্ষের পিছনে ব্যবহার করে শয়তান সফল কাম হতে চায়। এজন্য কোনো অবস্থাতে আমরা এই শয়তানের পাতা ফাঁদে আমরা পড়ব না। আমরা আলেমুল আমাদেরকে নিয়ে, আলেমুল আমাদের সম্মান করে, আমরা আলেমুল আমাদেরকে মাথার তাজ মনে করে চলব। এবং আলেমুল আমা যারা আছি আমরাও এই সমস্ত জনসাধারণকে আমাদের খায়ের খা, আমাদের আপন মনে করে আমরা তাদেরকেও স্নেহ এবং শ্রদ্ধা করব। যদি এইভাবে আমরা চলতে থাকি ইনশাল্লাহ শয়তান কামিয়াব হতে পারবে না। আর যদি এইভাবে আমরা না চলি তাহলে শয়তান কামিয়াব হয়ে যাবে, আলেমদেরকে আওয়ামদের বিরোধী লাগাই দিবে, আর আওয়ামদেরকে আলেমের বিপক্ষে এরকম অবস্থান নেওয়ার জন্য তৈরি করবে। আল্লাহ আমাদেরকে এই অনাকাঙ্ক্ষিত অবস্থার থেকে আল্লাহ চিরতরে মুক্তি দান করেন। হামারে বড়ে হামারে খিলাফ নেই, হামারে দুশ্মন নেই, হামারে খেয়ের খান। বীজ কে বো লোক জো হামারে অন্দর দৌড়িয়া পেদা কর রহে হ্যায়, জো নজর নেই আ রহে হ্যায়, ওহ হ্যায় হামারে চৌকন্না রহনা হ্যায় ওর ঈমান কি লো কো তেজ করনা হ্যায়, তাকে হমে পতা চল সকে কে কোন আপনে হ্যায় কোন পরায়ে হ্যায়। মেরে আজিজ দোস্ত, কী হমারে ভোলাপন সে এহলে বাতিল ফায়দা না উঠা লে, উসকে লিয়ে হম সবকো জো বুনিয়াদি সিফাত হ্যায় ইকরাম, আখলাক, ইয়ে জো তবলীগ কা নম্বর হ্যায় ইকরাম মুসলিম, ইয়ে ইবতিদা মে ইস নম্বর কা নাম ইকরাম উলামা থা, বাদ মে ফির ইসমে উমুমিয়ত করকে ইসকো ইকরাম মুসলিম বানায়া। ইসলিয়ে হম আপনি বুনিয়াদি সিফাত পর জমেঙ্গে ওর ইনশাআল্লাহ চৌকন্না রহেঙ্গে
اور اپنی قربانیوں کو بڑھائیں گے, اپنی زبان کو قابو میں رکھیں گے, کسی سے انگلی سے بھی اشارہ نہیں کریں گے. اللہ تعالیٰ امت میں اجتماعیت کا ہمیں ذریعہ بنائیں گے, اور اس اجتماعیت کے ذریعے سے پورے عالم میں جتنی خیر پھیلے گی اتنی بڑی اللہ تعالیٰ ہمیں کامیابی اور اتنی بڑی اپنی رضا اور اتنی بڑی اللہ تعالیٰ ہمیں جنت عطا فرمائے. বলেন যে যিনারা আমাদের দিনের লাইনের বড়, তিনারা আমাদের মুরব্বি, তিনারা আমাদের অমঙ্গল চান না. যিনারা আমাদের দিনের লাইনের বড় উলামায়ে কিরাম, ওনারা আমাদের নেগরান, ওনারা আমাদের মুরব্বি, ওনারা আমাদের জন্য কোনো অমঙ্গল চান না. তবে হ্যাঁ, আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে এমন যেন না হয় যে হযরত উলামায়ে কিরাম এবং আওয়ামদের মাঝখানে তৃতীয় আরেকটা চক্র এসে তারা আমাদের পরস্পর যে সম্পর্ক আছে এই সম্পর্ককে নষ্ট করে দিতে পারে. আমাদেরকে এ ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকতে হবে, সতর্ক দৃষ্টি রাখতে হবে যে আমাদের সব থেকে প্রিয় উলামা ইকরাম এবং উলামা ইকরামদের নিকটে সব থেকে প্রিয় হচ্ছে এই দেশের জনসাধারণ. এই উলামা ইকরাম এবং জনসাধারণের মাঝখানে তৃতীয় কোনো চক্র, ইহুদি নাসারাদের চক্রান্ত আর নফস এবং শয়তানের চক্রান্তই কোনো একটা দল যেন ভিতরে না ঢুকতে পারে যারা আমাদের পরস্পরের সুসম্পর্ককে নষ্ট করে দিতে পারে. এই জন্য সতর্ক দৃষ্টি রাখতে হবে. মহতরাম ভাই দোস্ত বুজুর্গ, উম্মাতের এই জলমিল মহব্বতকে আমরা যদি অক্ষুণ্ণ রাখতে পারি, আমরা যদি নাকি বজায় রাখতে পারি, এবং যার সামান্যতম চেষ্টা দিয়ে হলেও যদি নাকি উম্মাতের এই জলমিল মহব্বতকে তৈরি করার মতন কোনো পরিবেশ তৈরি কেউ করতে পারে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে বহুত বড় পুরস্কার দান করবেন. আর আল্লাহ না করুক, আল্লাহ আমাদেরকে মাফ করুক যদি কারোর কোনো কথা দ্বারাই, কত ইশারা ইঙ্গিত দ্বারাই, কোনো আচরণের দ্বারাই উম্মাতের ভিতরে জলমিল মহব্বতের জায়গায় উম্মাতের ভিতরে নাকি তোড় তৈরি হয়, উম্মাতের ভিতরে মত পার্থক্য তৈরি হয়, উম্মাতের ভিতরে একটা অসন্তুষ্টি ভাব তৈরি হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বহুত বড় শাস্তি দিবে. এই জন্য মোহতারাম ভাই দোস্তবর্গ, সব সময় সতর্ক দৃষ্টি রাখার দরকার যেন আলেম এবং আওয়ামের ভিতরে একটা জোড় মিল মহব্বত তৈরি হতে থাকে. আল্লাহ আমাদেরকে জোড় মিলের সঙ্গে চলার তৌফিক দান করেন. ইস্তেমাইয়াত পেদা করনে কে লিয়ে প্রথমে আমাদের ছয় সিফাতের ভিতরে ইকরামুল মুসলিমিনের জায়গায় সেটা ইকরামুল উলামা ছিল, ইকরামুল উলামা. কিন্তু কাজ চলতে চলতে, কাজ যে সময় প্রসার লাভ করে সে সময় আরো উমুমিয়াত আনার জন্য সে জায়গায় ইকরামুল উলামার স্থানে ইকরামুল মুসলিমিন বলা হয়েছে. এই জন্য তার ভিতরেও ছোটকে স্নেহ করা, বড়কে সম্মান করা, আলেমকে তাজিম করা, এ কথাকে ভোলা হয় নাই. এই জন্য আমাদের বুনিয়াদী যে সিফাত ইকরামুল উলামা, ইকরামুল মুসলিমিন, এই জন্য মুসলিমিনরা যেভাবে ওলামাদেরকে ইকরাম করবে, এরকম ওলামারও যেন এরকম কি মুসলমানদেরকে স্নেহ করে, সম্মান করে, এই গুণগুলোকে উম্মাতের ভিতরে জিন্দা করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে. ইস্তেমাইয়াত পেদা করনে ওয়ালি সবসে বড়ি চিজ দাওয়াত ইলাল্লাহ কি কুরবানি হ্যায়, ইতনা আমারা মজমা দাওয়াত ইলাল্লাহ কি মেহনত কে লিয়ে ইকসু হোতা চলা জায়েগা, উতনে হি আল্লাহ তাআলা উম্মত মে ইস্তেমাইয়াত পেদা করতে চলে যায়েঙ্গে. ইসি কো আল্লাহ তাআলা নে ইশারা কিয়া হ্যায়, ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات وأولئك لهم عذاب عظيم. دعوت دو خير کی طرف بلاؤ, برائیوں سے روکو, تفرق مت کرو, جدا جدا مت ہو, اختلاف مت کرو. مولانا یوسف صاحب نور اللہ مرقدہ کی تقریروں میں ہے کہ اس انہی آیتوں کی بنیاد پر فرمایا کرتے تھے کہ جتنی ہم دعوت کے لیے قربانیاں دیں گے, مقامی کام کے اعتبار سے, باہر نکلنے کے اعتبار سے جتنا ہم قربانیاں بڑھائیں گے اتنا ہی تفرق اور اختلاف ختم ہوگا اور اتنا ہی اجتماعیت اور محبت پیدا ہوگی. জি মহতরাম ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের ভিতরে জোড়মিল মহব্বত পয়দা করার জন্য বুনিয়াদী যে বিষয়কে উল্লেখ করেছেন সেটা হচ্ছে দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর রাস্তায় জানমাল কুরবানি দেওয়া.
যত বেশি জানমাল উম্মাদ কুরবানি দিতে থাকবে তত বেশি উম্মাদের ভিতরে ইত্তেফাক এবং ইত্তেহাদ তৈরি হতে থাকবে। এই আয়াতের এইদিকেই আল্লাহ কোরআনের ভিতরে ইঙ্গিত করেছেন যে তোমাদের ভিতরে উম্মাদের ভিতরে একটা দল থাকার দরকার, যারা এরকম ভাবে নিজেরা আল্লাহর রাস্তায় বাইর হবে, জানমাল সময় নিয়ে তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, তারাই হবে সফল কামী। এবং এরপরে বলতে দেখো তোমরা ওই সমস্ত জাতির মতন হইও না যারা পরস্পর মত পার্থক্য করে তারা উম্মাদকে তারা টুকরো টুকরো করে দিয়েছিল, যারা উম্মাদের ভিতরে মত পার্থক্য তৈরি করে উম্মাদকে টুকরো টুকরো করে দিবে তারা হচ্ছে বহুত বড় ক্ষতিগ্রস্ত জাতি। এই জন্য কোনো অবস্থাতে আমরা পরস্পর মত পার্থক্যর ভিতরে পড়ে আমরা ক্ষতিগ্রস্ত যেন না হই। এই জন্য মহতরাম ভাই দেশবর্গ উম্মাদের ভিতরে জোড়মিল মহাব্বত পয়দা করার জন্য সব থেকে বুনিয়াদী জিনিস হচ্ছে আপনার জান আপনার মাল নিয়ে কুরবানি দেওয়া। যত বেশি আমরা কুরবানি দিতে থাকবো তত বেশি উম্মাদের মহাব্বত উম্মাদের দরদ উম্মাদের খায়ের খাহি আমাদের দিলের ভিতরে আসতে থাকবে। এবং যে জিনিস মানুষ কষ্ট করে পরিশ্রম করে অর্জন করে সেই জিনিস সে নষ্ট করতে চায় না, সে নষ্ট হতে দিতে চায় না। এই জন্য আপনার জান মাল সময় নিয়ে যত কুরবানিকে বাড়াবো ততই বেশি আল্লাহ রাব্বুল আলামিন উম্মাদের ভিতরে জোড়মিল মহব্বতকে তৈরি করবেন। হামারি মেহনত মে আলহামদুলিল্লাহ আব তক কি জো 80-90 সাল কি মেহনত হামারে বড়ো কি তরফ সে হুই উসমে আলহামদুলিল্লাহ আল্লাহ কে রাস্তে মে নিকলনে কা পুরে আলম মে মাহুল বন গিয়া। লেকিন আবি মকামি কাম কে এতবার সে পুরে আলম মে আবি বড়ি কমজোরি মকাম পে রেহকর আপনে বিবি বচ্চো কে অন্দর রেহকর আপনে কারোবার ধন্দো কে বীচ মে রেহকর মকামি কাম পর জমনা ইসমে বড়ি কমজোরি হোতি হে ওর জব তক ইয়ে দোনো চিজে মজবুত না হো দাওয়াত কি মেহনত মজবুত নাই হোতি খুরুজ কি মেহনত ভি আলা হো ওর মকাম কা কাম ভি জমকর হো ইনশাআল্লাহ হাম সব ইয়ে তয় করে কি আব সে হাম তয় করেঙ্গে কি জিস তরহ সে হাম খুরুজ কা এহতমাম করতে হ্যায় হর সাল উসি তরহ সে হাম মকাম পর জমকর কাম করনে কি ভি নিয়ত করেন ওর ইসকে লিয়ে ইনশাআল্লাহ হামারে সাথি 10-15 মিনিট মুখতসর তোর পর মকামি কাম ভি সমঝায়েঙ্গে উসকো হামারে ধ্যান সে সুনে ইনশাআল্লাহ ওর উসকে বাদ ফির মজলিস পুরি হো যায়। বলেন যে আলহামদুলিল্লাহ প্রায় 70-80 বছর যাবৎ জানমালের কুরবানির মাধ্যম দিয়ে দাওয়াতের কাজ নিয়ে আল্লাহর রাস্তায় খুরুজের তরতিব চালু হয়ে গেছে, দুনিয়ার কোনায় কোনায় জামাতগুলো আলহামদুলিল্লাহ চলতেছে এবং আল্লাহর রাস্তায় বাইর হওয়ার জজবা উম্মাতের ভিতরে জিন্দা হয়েছে। কিন্তু এই সময়ের ভিতরে খুরুজের যে পরিমাণ জজবা তৈরি হয়েছে এবং জামাতের নকল হরকত যে পরিমাণে সম্প্রসারিত হয়েছে ওই অনুপাতে মাকামি কাজের মজবুতি বাড়ে নাই। কিন্তু আসলে দিনের কাজের দুইটাই শাখা, একটা হচ্ছে হিজরত আল্লাহর রাস্তায় বাইর হওয়া, আর যে একামাতে থাকে এলাকায় থেকে মাকামি কাজ করা, একটা আর একটা পরিপূরক, একটা আর একটা জন্য সহযোগী। এই জন্য যেভাবে আমরা আল্লাহর রাস্তায় জজবা নিয়ে বাইর হই হুবহু একইভাবে এলাকায় থাকাকালীন মাকামি কাজ